আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু কুকিং অ্যান্ড ব্লগস চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার ম্যাঙ্গো ললি রেসিপি। গরমের দিনে ম্যাঙ্গো ললি খাওয়ার মজাই আলাদা। আর এই ম্যাঙ্গো ললিটি অবশ্যই বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আপনি একবার বানিয়ে দেখুন, আপনিও এটা বারবার বানিয়ে খেতে চাইবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ কনডেন্স মিল্ক, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এবারে এগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নিব। এই রেসিপিটির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ গাছের পাকা আম। এই পাকা আমটি আমার একজন চাচু এনে দিয়েছিলেন, আর আমি এর আগেও একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম জামের ভর্তা। সেই জামও গাছের জাম ছিল। আমার চাচু গাছের ফ্রেশ আম এবং জাম আমাদের এনে দিয়েছিলেন, আর আমরা এটা দিয়েই আপনাদের সঙ্গে রেসিপি তৈরি করে দেখিয়েছি। এবারে আমের খোসা থেকে আমি আম বের করে নিব। এবারে আমি একটি ব্লেন্ডারে ছোট ছোট করে কেটে রাখা আমগুলো ব্লেন্ড করে নিব। এবারে এই ব্লেন্ড করা আম আমি আমার তৈরি করা দুধের মিশ্রণে দিয়ে দিলাম। এবারে এই ব্লেন্ড করা আম দুধের মিশ্রণের সঙ্গে আমি খুব ভালো করে মিক্স করে নিব। এবারে আমি 6টি আইসক্রিমের মোল্ড নিয়ে নিলাম, আর এবারে আমি এই আইসক্রিমের মোল্ডে দিয়ে দিচ্ছি আম এবং দুধের মিশ্রণ। এবারে এই ফয়েল পেপার দিয়ে আমি এই মোল্ডের মুখ খুব ভালো করে বন্ধ করে নিব। বন্ধ করা হয়ে গেলে একটি ধারালো ছুরির সাহায্যে মাঝ বরাবর আমি একটু করে কেটে নিব। তারপর আমি এর মাঝ বরাবর স্টিক ঢুকিয়ে নিব। তারপর এটাকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। পরদিন বিকালে আমি এই মোল্ডটি ফ্রিজের ভিতর থেকে বের করেছি। আর এবারে আপনাদের আমি আমার আইস ললিটি কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমার আইস ললিটি মোল্ডের ভিতর থেকে বের হয়ে এসেছে, আর একদম পারফেক্টলি হয়ে গিয়েছে আমার এই সহজ এবং মজাদার এই গরমে সবার প্রিয় পাকা আমের আইস ললি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। কুকিং অ্যান্ড ব্লগস চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর সাপোর্টিং মি। আল্লাহ হাফিজ।